আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে যে আমরা যে মরুভূমিতে পিকনিকের জন্য আসি, ঠিক এই জায়গাটার মধ্যে সুবহানাল্লাহ, আল্লাহর কি কুদরত দেখুন। দেখুন এই যে পাখিটা, আপনারা দেখার চেষ্টা করেন। এই যে দেখতে পাচ্ছেন পাখি, দেখেন মাটি গর্ত কইরা তার বাসা বানাইছে। এটা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাটি গর্ত করে তার বাসা বানাইছে। দেখেন কি সুন্দর দুইটা ডিম। কোন জায়গাটাতে দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, দেখুন পুরো খোলা আকাশের নিচে, খোলা আকাশের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখুন এই পাখির দিমাগ। মাশাআল্লাহ, ঠিক এই জায়গাটার মধ্যে ঘর বানাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে আল্লাহর কুদরতের শেষ নাই। সুবহানাল্লাহ মাশাআল্লাহ, দেখুন পুরো খোলা আকাশের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে দেখুন এই পাখির ঘরটা বানাইছে। সুবহানাল্লাহ, ইয়া রাব্বি লাকাল হামদু শুকরিয়া। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পুরোটা খোলা আকাশের নিচে। সুবহানাল্লাহ। আর এই হলো গিয়ে আমাদের, এই যে আমাদের ফ্যামিলি পিকনিক এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই হলো আমাদের পিকনিকের জায়গা। আর কি সুন্দর পাখির বাসা বানাইছে। বানানা বানানা यानी موز, موز यानी কলা, কলা यानी বানানা, বানানা यानी موز। মাশাআল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা মিডিয়ার পাশে থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সৌদি আরবে বিভিন্ন জায়গায় আসা যাওয়া করি। সুবহানাল্লাহ। মেন ওয়েন মাশাআল্লাহ, আপনারা আমার ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন এই যে পাখিটা, সুবহানাল্লাহ, দেখুন তার বাসার দিকে আইতেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখুন সুবহানাল্লাহ, দেখুন তার বাসার দিকে আইতেছে। ক্যামেরাটা ভালো করে দেখুন আপনারা, পাখিটা তার বাসার দিকে আইতেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখছেন? আল্লাহু আকবার, আসলে আল্লাহর কুদরতের শেষ নাই। দেখুন সে তার বাসা ঠিকই খুঁজে নিতেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখুন সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার। বাস্তবে আসলে না দেখলে আমি বুঝতেই পারতাম না। সুবহানাল্লাহ, আল্লাহর এই কুদরতি দুনিয়াতে কত কিছু আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে দূরে দূরে তার বাসা খুঁজতেছে। সুবহানাল্লাহ, দেখুন সে তার বাসা খুঁজতেছে। দেখুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, পুরোটা মরুভূমির মধ্যে একটা পাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কুদরত। সুবহানাল্লাহ, সে একটু মাটি গর্ত করে একটা ঘর বানায়, সে ঘর এখন সে খুঁজতেছে। দেখুন